রহমান রাজু তার মেয়ে এমেলিয়া তার 5 বছর জন্মদিন উপলক্ষে আমারে কিছু টাকা দিছিল। আমরা এই মুরগিকে নিয়েছি, খিচুড়ি ভাত রান্না করবো আর মুরগি ভুনা করবো। খাতি জবরদস্ত সব নিয়েছি আল্লাহ। হ্যাঁ, মুরগিটা নিয়ে এলাম। আর মুরগিটা আমরা জবাই করে নেবো, জবাই করে পরিষ্কার করবো। না বান হ্যাঁ মেলা মুরগি কিনে নিয়ে আসছি। আজ আমরা মুরগি সব জবাই করে পরিষ্কার করে এত সুন্দর করে ভুনা করবো, হাতেই মন করবো। এখন আমরা মুরগিটা পরিষ্কার করে ফেলবো খুব সুন্দর করে। হ্যাঁ হ্যাঁ আমরা খাইলাম। কষে বারো গোস্ত তো লক লেগে গোস্ত রে, সেই রকম তেল আলা গোস্ত হবে না। সেই মুরগি কোন মুরগি? মুরগি এই যে মুরগি রে, এত সুন্দর মুরগি দেখ। রুমাগুলি করে পরিষ্কার করে বাইসে দিয়ে মুরগিটা আমার পরিষ্কার ছোলা হয়ে গেছে। গোস বানা নেবো, গোস বানা নেবো। বাসন দা কুটিয়ে না, এই বাসন দা কাকা। দুইজন আপনি ওইটি ধুয়ে নিতে পারবেন না? হ্যাঁ হ্যাঁ, আবার কোটা কাটা শেষ। এখন আমরা নিয়ে যাওয়া ধুয়ে নিয়ে আসবো, রান্না শুরু করবো। হ্যাঁ ও দারুণ গোস্ত হয়েছে রে, গোস্তের গাছ দিই দুইজন নিচে। এখন আমরা গোস্তটা ধুয়ে নেবো, ধুয়ে ফেলবো। হ্যাঁ যান ডালি দাও দেবো, আমার দাও দাও যান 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 যান। তুলে ফেললাম, ফুল পানি নাই। গোস্তের সিয়ারা হয়েছে, দারুণ সিয়ারা রে। গোস্ত প্রথমে তাও যায়নি, আবার একটু ফেলা দেবার লাগবে। যাবো না, ভুনা খিচুড়ি রাখবো, পানিটা গরম করে নেই। আমরা গোস্তটা ভুনা করে নেই, খিচুড়ি ভাত ভুনা গোস্ত দেবো। তো তুমি ধরা দিলাম, আমরা গোস্ত ভুনা করবো। এখন সসপ্যান গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিলাম। আমরা গোস্ত ভুনা করবো, এই মশলাগুলো সব দিয়ে দেবো এখন কষে। ইলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, মরিচের গুঁড়া, লবণ, ধনের গুঁড়া, হলুদের গুঁড়া, মশলাটা কষানোর জন্য অল্প একটু পানি দেবো। হ্যাঁ, মশলাটা বজিয়ে গেছে, এখন আমরা গোস্তটা দিয়ে দেবো। সসপ্যানটা দিয়ে আমরা চালটা ভাজিয়ে নেবো। ভুনা খিচুড়ি করবো তো, গোস্ত ভুনা হয়ে গেছে। এই যে একটু সেক দিয়ে দেওয়ালাম, ফাইন সেক গেছে।
এখন আমরা চালটা ভাজিয়ে নেবো, তাই আমার রান্না শেষ। আর সসমান গরম হয়ে গেছে, আমরা তেল দিয়ে এখন চালটা ভাজিয়ে নেবো। ভুনা খিচুড়ি করবো তো। আচ্ছা, সেই খাওয়া হবে। হ্যাঁ, এখন এই গোস্তের মশলাটা দিয়ে দেবো। ও দেন তো, একটা লড়াই দিয়ে দিয়ে দেন। হ্যাঁ, আমরা খিচুড়ি ভুনার ভিতরে এই মশলাগুলো সব দিয়ে দেবো। পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ, দারচিনি, তেজপাতা, লবণ, হ্যাঁ গরম মশলা গুঁড়াটা দিয়ে দেবো গোসের ভিতর। আমার রান্না শেষ, এবারে গুঁড়াটা দিয়ে আমরা রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, হলুদ গুঁড়া, সুন্দর করে লেগে যান। এটা দিয়ে দেবো। হ্যাঁ, এখন ডালটা দিয়ে দেবো। মুগ ডাল ভাজিয়ে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। ডাল দিয়ে চাল দিয়ে একসাথে ভাজিয়ে মিক্স করি ভালো। আগে তখন পানিটা দিয়ে দেবো, গরম পানি করে রাখছিলাম, সেই পানিটা দিয়ে দিলাম। কেমবা কেমবা থাকতো আমরা দমে দেবো, তারপরে 1 ঘন্টা রাখবো। হয়েছে গোশটা বাড়িয়ে ফেলবো। কি গোস্ত আছে রে? কি গো একেবারে বাঘের অবস্থার মতো হয়েছে দাদা। রুম কি রে? দমে দিলাম, আমার 1 ঘন্টা হয়ে গেছে, আমরা খুলে ফেলবো। বলেন, আমরা ভুনা খিচে নিয়েছি, এখন এই গায়া ঘিটা দিয়ে দেবো। পাশে পাশে সুন্দর করে ঘিটা মিশিয়ে দেবেন, উলট পালট করে লাড়েন। এই তো ভাতটা বাড়িয়ে ফেলেন। কি খিচুড়ি করে কি খিচুড়ি দিয়ে দাও বাস না কছে রে? দেখ এই ডাল যদি ফোটে তেমনি এই মানুষ বাঁচে। হ্যাঁ, ওই দাদা রে দাদা, আরে ভাত রে, পানি পানি নিয়ে দেয় আমার কাছে আন। আরে গোস আর খিচুড়ি ভুনা, গোস ভুনা খিচুড়ি ভুনা সেই মজা। হ্যাঁ উঠান, ভাত উঠান, আগে খায়া নেই, খিদে লাগেছে। হ্যাঁ উঠান উঠান, গোস উঠান, বসাও। আরে খাওয়া কষে উঠো। রহমানে রাহিম। আমি খাইনি রে, খালি যে আমরা বলি তা না। গোল রে, দেখি গোল খাওয়া যায় রে। বসা দিদি, হ্যাঁ রাখ। ভাত তোলেন, ভাত তুলবো তো। এই যে ভাত তুলবো না, এটা কথা নাই রে। ভাত দিদি, ভাত খাবি তারা বাকি দিদি। এই বসান। হ্যাঁ আলহামদুলিল্লাহ, মনের মতো বসান না, পানি করি যত লোক চাটনি ততই মজা। হ্যাঁ, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বসালাম। আমার খাওয়া দাওয়া শেষ, এখন আমরা প্যাকেট করিয়ে নিয়ে বিতরণ করতে যাব। ভরো, কষিয়ে ভরো আর কষিয়ে মারো। আজ দিলাম সেই জুয়া, ও আজ খাবি সেই খাবারে। ধরেন যেমন গোস্ত তেমন ভাত, বসা দিয়ে সেই বসা। একটু জল দেবো রে। হাড়ও ধরে দাও। হ্যাঁ হ্যাঁ, আমার প্যাকেট করা শেষ, এখন আমরা নিয়ে যাওয়া বিতরণ করে আসবো। আজ খাই আসা শান্তি পাবিনি, সেই শান্তি বাঘের বাচ্চার মতো। তরকারিও হয়েছে, গোস্ত দিলাম সেই দেওয়া, আর বসাবি নি সব মনের মতো। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন ভরিয়ে টরিয়ে নিয়ে তাড়াতাড়ি চলে যাই, বাড়ি যাই। টুপি মাথায় যে নামাজ পড়ে, টুপি মাথায় যে ভালো আছো? হ্যাঁ খাবারটা নাও। গামছা নিবা, আতে পারো না? আরে হ্যাঁ কাপড় দেন। ভালো আছেন? এই যে খাবারটা নেন, আরে কাপড়টা খাবারটা দেশে, তার জন্য একটু দোয়া করিয়েন। ধরেন। হ্যাঁ খাবার নাও, ভালো আছে তো? খাবার ধরো। হ্যাঁ তো ধরো নাও। হ্যাঁ হ্যাঁ তুমি ধরি ভালো। ভালো আছেন তো? এই যে কাপড়টা নেন, কাপড়টা পরবেন আর এই দোয়া করবেন এই লোকের। খাবারটা নেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন গো? এই খাবারটা নেন, খাইয়ে নিয়েন। কেমন আছেন? এই যে লুঙ্গিটা নেন। হ্যাঁ হ্যাঁ লুঙ্গি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন গো? এই লুঙ্গিটা পরিয়েন। হ্যাঁ চাচা খাবারটা নেন, খায়া লুঙ্গি পরে খায়া দায়া দোয়া করবেন এই যে দিনে তার। আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম। কাকা, ভালো আছেন? ইনশাআল্লাহ। এই পাঞ্জাবিটা গায়ে দিয়ে নামাজ কালাম পড়িয়েন, একটু দোয়া টোয়া আর এই করিয়েন। খাবার দেখান, খায়া দায়া আমার জন্য দোয়া করবেন, মুরব্বী এসে দেশে তার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম। ভালো আছেন? এই পাঞ্জাবিটা নেন, পরিয়ে যা গায়ে দিয়ে নামাজ কালাম পড়বেন। কাকা খাবারটা নেন। ভালো আছেন? এই কাপড়টা নেন, পরবেন। আর এই খাবারটা নেন, খাবেন, দোয়া করবেন। সর্বনাশ। এই কাপড়টা নেন। বৃষ্টি নামলে পর বাড়াইনি ভাই। খাবার দেয় যে। তোমরা কি ভালো আছো? হ্যাঁ ধরো, হ্যাঁ ধরো খাবার নাও। খাবা। নাও। হ্যাঁ কষিয়ে বসা। খিচুড়ি, ভোনা খিচুড়ি আর মুরগির গোস। ভালো আছেন? খাবারটা নেন। এই যে খাবারটা নেন, খাবার নেন, খাবার, ভাত, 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 মাংস আছে। আসসালামু আলাইকুম। ভালো আছেন? হ্যাঁ আল্লাহ রাখাতে ভালো। হ্যাঁ খাবারটা নেন। দেখি আগে। আসসালামু আলাইকুম। ভালো আছেন? এই খাবারটা নেন। ভালো আছেন তো? এই গেঞ্জিটা নেন। খাবারটা নেন। ধরতে পারবেন? আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন গো? খাবারটা নেন। হ্যাঁ নেন, এই খাবারটা নেন। খাবারটা নেন। চাচি ভালো আছেন গো? খাবারটা নেন। আসসালামু আলাইকুম। ভালো আছেন? এই কাপড়টা নেন, কাপড়টা পরবেন। চাচি খাবারটা নেন গো। ভালো আছেন? হ্যাঁ খাবারটা নেন। ভালো আছো? খাবারটা নাও। নাও নাও খাওয়া। আমরা এখন যাইয়া মুরগিটা জবাই করিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করিয়ে আমরা রান্না করা বসা দিচ্ছেন। ওই যে আসছে
মেলা মুরগি কিনে আজ আমরা মেলা মুরগি কিনে নিয়ে আসি হ্যাঁ, আজ আমরা মুরগি সব জবাই করে পরিষ্কার করে এত সুন্দর করে ভুনা করবো খাতেই মন করে